রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে উত্তম দিনের জন্য শুভেচ্ছা। আমার আইডিতে সুস্বাগতম এভরিওয়ান। দেখুন, আজকে শর্ট করে একটি ভিডিও ক্লিপ দিব, কারণ কলেজে ভর্তি হয়েছি, ক্লাস আছে, তাই একটু শর্ট করে রান্না করছি সকালবেলা। দেখুন, আজকের রেসিপিতে থাকছে ডাল, ভাত এবং অল্প গরুর মাংস। দেখুন, রান্নাটা অফ ক্যামেরায় আমি শেষ করে নিলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। দিকে ডালে বাগার দেওয়ার জন্য আমি রসুনটা পোড়া পোড়া করে নিলাম, সাথে থাকুন। দেখো বেশগণ, অফ ক্যামেরায় আমি বাগারটা ছেড়ে দিয়ে অল্প কোরিয়ান্ডার অথবা ধনে পাতা কুচি আমি অ্যাড করে দিছি। দেখুন, দেখতে কত সুন্দর কালারটা, সেই রকম খাইতেও বেশ টেস্টি হবে। টমেটো দিলে এরকম কালারটা সুন্দর হয়, হলুদ কম দিয়ে। এবং সাথে অ্যাড করে দিচ্ছি করলা রান্না, আমি একটি আলু দিব সাথে। দেখুন, অফ ক্যামেরায় আমি মশলাটা কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব কুচি করা রাখা আলু, কেটে রাখা টুকরো করা আলু এবং করলা দেব। প্লিজ give subscribe and support, give like, comment and you can share. ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। আপনারা সবাই রান্না জানেন, কিন্তু আমার মতো অল্প মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু, টেস্টি। এবং সবসময় তরকারিতে অথবা মাংস রান্নায় গরম পানি অ্যাড করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। ওই ভালো উত্তম দোয়াগুলি আল্লাহ পাক গাফুর রহিম আপনাকে আগে দান করবে, তারপরে ওই ব্যক্তিকে দান করবে যার জন্য আপনি দোয়া করেছেন। মানুষকে ঠকাবেন না, আর যদি মানুষকে ঠকান, আপনিও আল্লাহর কাছে ঠকে যাবেন, পৃথিবীতে অথবা পরকাল। আল্লাহ ছাড় দিলে কোনো ব্যক্তিকে ছাড়েন না। আল্লাহ সবাইকে অন্যায় অপরাধ করার দড়িটা ঢিলা দেন, পরে একদিন টেনে হেসড়ে নিম্ন দিকে নিয়ে যান। ভয় করুন আল্লাহকে। আমরা সততায় চলবো, সৎ পথে চলবো, সত্য কথা বলবো, মানুষের সাথে উত্তম ব্যবহার করব। ফিরে আসবো আবার ইনশাল্লাহ, সাথে থাকুন, দেখতে থাকুন। একদম ফিরে আসলাম আবার রান্নার শেষ পর্বে ছোট্ট একটা ভিডিওতে। দেখুন, অফ ক্যামেরায় আমি করলাটা রান্না করে নিলাম। ইলিশ মাছ কাটা বেছে তারপরে দিয়েছি, কাটার জন্য মাছ খাইতে পারি না, ভয় লাগে। দেখুন, তরকারিটা হয়ে গেছে, একটু মাখা মাখা জল রাখলাম, হয়ে গেল। আজকের জন্য আমার রান্না বাড়া দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। এবং আপনারা যাকে ব্যবহারে, কথায় এবং কোনো কাজে কষ্ট দিয়েছেন, ওই ব্যক্তির কাছ থেকে নিজ ইচ্ছায় ক্ষমাটা চেয়ে নেবেন এবং ঋণ মুক্ত হয়ে পৃথিবীতে বসবাস করবেন। আপনারা বুঝতেও পারবেন না আল্লাহ আপনাদের কোন জায়গা দিয়ে ধরেছে। আশা করি উপদেশটা গ্রহণ করবেন এবং শুনবেন, আপনাদের উপকার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দোয়া দিলাম, আল্লাহ আমাদের সহ আপনাদের সবাইকে, বিশ্বের সকল মানুষকে উত্তম হেদায়েতের পথে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।